দেখো ওখানে সবচেয়ে দামি শিকলে বেঁধে রেখেছে একজন যুবককে। বিস্মিত গেল তোমরা। ওকে কি একদমই আমার মতো দেখাচ্ছে? আমারই হুবহু কপি, আমারই মতো তার চোখ, মুখ, বুক আর হাসি। হুবহু আমার নকল মনে হচ্ছে ওকে, অথবা আমার চেয়েও শান্ত। কি ভয় পাচ্ছ তোমরা? কেননা তোমরা জানো 1981 জুনের বর্ষার সন্ধ্যাতে আমার সাথে কোনো যমজের জন্ম হয়নি। কি ভাবছো কি তাহলে? চিনতে পারছো না? মনে কি পড়ছে শকুনের দল? ক্ষুধায় কিভাবে তোমরা তীক্ষ্ণ চঞ্চুতে ঠুকরেছিলে প্রমিথিউসের পাঁজর, সেই প্রমিথিউস যার হৃদয় থেকে আমি বানিয়েছি এই হাইড্রোজেন বোমা। সবচেয়ে ভয়ঙ্কর লোভ তোমার ভালোবাসা পাওয়ার লোভ। আমিও লোভী, যেমন হাড়ের জন্য লালায়িত কুকুর, মৃত্যুর জন্য লোভী কমাতে থাকা রোগী, আর আলোতে ঝাঁপ দেওয়া পতঙ্গ। ভয়ঙ্কর পৃথিবী থেকে বাঁচতে তোমার আরো ভয়ঙ্কর হৃদয়ের ভেতর আড়াল খুঁজি। তোমার খোঁজে নেমে যায় পৃথিবীর মানুষের ভিড়ে। কি সব অস্পষ্ট ছায়ার সব প্রেতাত্মাদের ভিড়ে নিজেকে হারিয়ে ফেলে হয়ে উঠি অন্য কেউ। তবু তোমাকে খুঁজতেই থাকি ভিড়ের ভেতর। জানি এই লোভ আমাকে করবে নিঃস্ব। তবু পৃথিবীতে আসার আমার আর কি বা কারণ ছিল, যদি না আমি প্রেমে হয়ে উঠতে পারি কোনো মহৎ শয়তান। আর আমি নরকে চিৎকার করে গান গাইতে থাকি, যদি নরকের আগুনের মতো অবসাদে আমাকে পোড়াতে তুমি তা শুনতে পাও। যার হৃদয়ের ভেতর সেদ্ধ হয়েছে সহস্র হৃদয়বান পাখি। আমিও নিজের ঠোকরে খেয়ে ফেলেছি আমার ডানা, যেন উঠতে না পেরে পড়ে যায় তোমার আগুনে। আর আমার হৃদয় হয়ে ওঠে তোমার প্রেমে ছাই। আহ, সাপের কুণ্ডলীর মতো ধর্মতীর্থগুলো দেহের আড়ালে লুকিয়ে রাখে চিতাবাঘ, নিজেকে দেখায় আদুরে বিড়াল। তুমি যখন তার কাছে যাবে, বিড়াল থেকে সে রূপান্তরিত হবে চিতাবাঘে। তোমাকে গ্রাস করবে এক লহমায়, ঢেকুর তুলবে যার দুর্গন্ধ থেকে ঈশ্বরও থাকে অনেক দূরে। তোমরা নিশ্চয়ই সেসব বিশ্ববিদ্যালয়গুলোকে চেনো যারা তোমাদের শেখায় বস্তু পূজা ও দাসত্ব। তোমরা নিশ্চয়ই তার শিক্ষকদের চেনো যারা শয়তানদের নিজ হাতে বানানো কলের পুতুল। তোমরা চেনো সেই সব আদালত ঘর, শয়তানের নিকৃতে মাপে দ্বারা দেবদূতের অপরাধ, আর নিজেদের শয়তানি লুকোতে নিশ্চিত করে তোমাদের মৃত্যুদণ্ড। এমন সব স্থানের প্রতি বিশ্বাস ও আস্থার জন্য নিজেকে খুন করে ফাঁসিতে ঝুলিয়ে যেতে রাজি আছি। ভয় পেও না আমাকে, তোমাদেরকে উদ্ধারের জন্য আমি এসব করছি। শান্তি নামধারী সব শকুনদের মমি দিয়ে কি মনোরম মমির জাদুঘর বানিয়েছি, আর তাদের পরিচর্যার জন্য কুমিরকে রূপান্তরিত করেছে জাদুঘরের প্রহরীতে। ভয় পেও না মানব শিশুরা, আমি অতটা খারাপ নই। আমি এসব তো তোমাদের কাছ থেকেই শিখেছি। এসো, নিয়ে যাব প্রাসাদের সবচেয়ে গোপন প্রকোষ্ঠে। যদি ভয় না পাও, সেই সব দেখাবো। দেখো ওখানে সবচেয়ে দামি শিকলে বেঁধে রেখেছে একজন যুবককে। বিস্মিত গেল তোমরা। মানুষ সবসময় জিততে চাওয়া মানুষ, আবিষ্কারের নেশায় মাতাল হওয়া মানুষ, নিজের শিশুদের হাড়গোড় মাংসের স্তূপের দিয়ে হেঁটে হেঁটে পর্বতের চূড়ায় বোমারে বিমানকে খুশি করতে গেঁথে দেবে ঠিকই তাদের বিজয় নিশান। যে নিশানের কাপড় বানানো হয়েছে প্রজাপতির ডানা গজানো শিশুদের মাংসের তন্তুর সুতা। কিন্তু তো আমার মতো এত সুদর্শন না। সুদর্শন আপনি? আচ্ছা বুঝলাম, কিন্তু আমার বয়ফ্রেন্ড যে সুদর্শন না সেটা আপনাকে কে বলবে? বোঝা যায় তার দেহে শক্ত মেদের প্রাচীর, ত্বক আয়নার মতো তীব্র, শহরের সবচেয়ে উঁচু দালানগুলো প্রতিফলিত হয় এমন আয়নার মতো তীব্র। ঠোঁটের পাশে শতভাগ কর্পোরেট অহংকার, হৃৎপিণ্ডের পাশে কস থেটা, সাইন থেটা, ট্যান থেটা, রুট ওভার, মানে ছোটখাটো হিসেবের মেশিন। আমার যন্ত্রণা দিয়ে এমন হাইড্রোজেন বোমা বানাবো যা দিয়ে তোমাদের বড় বড় শহরগুলো ধ্বংস হয়ে যাবে মুহূর্তে। এই জন্য আমাকে আবার দোষারোপ করো না। তোমাদের স্কুল থেকে আমি এসব শিখেছি এমন সব ফাঁস বানাতে যা দিয়ে তোমাদের মুহূর্তেই ঝুলিয়ে দেওয়া যায় পরকালের সুর। কাফন জড়িয়ে দিচ্ছেন কেন? আমি আসলে পাখিও জন্মাতে চেয়েছিলাম।
ছোট্ট চড়ুই শহরে ম্যাক পাই। বন্দুক আবিষ্কার হওয়াতে আর পাখিও জন্মাতে সাহস হলো না। মানুষের জন্য লাভ হয়েছে কেন? এই জন্যই তো কাফন চাপিয়ে ঘোরা, বুক ফুটো হয়ে বাতাস বেরিয়ে যেতে পারে যখন তখন। গোলমেলে ট্রাফিক নিয়মে পিছিয়ে যেতে পারে গাড়ির চাকায়, যখন তখন মরো, যখন তখন বাঁচো। হতাম যদি সোনালি ডানার চিল, আকাশের বিন্দু থেকে মেঘ এনে দিতাম তোমার ডানায়। জীবনটা এমন কেন? তোমার শীতাতপ নিয়ন্ত্রিত মোটর জানায় আমাকে নিয়ে দূরে কোথাও চলো, গান শোনাবো। কোনো প্রেমে আমি ব্যর্থ হইনি কখনো। সব প্রেমিকারা আমাকে ঢেলে দিয়েছে অঢেল প্রেমের মদ। আমি সূর্যের সাথে মাতাল হয়েছি আর ঘুমিয়েছি চাঁদের সাথে। আমাকে গান থেকে দূরে নিয়ে যেও না, আমি সুরের ভেতর মরে যেতে চাই। এই মানুষের পৃথিবীর ভয়ঙ্কর নীরবতার থেকে দূরে আমি মরে যেতে চাই। সমুদ্রকে ভালোবেসে যেমন ডুবে যাওয়া জাহাজের কোণে কঙ্কাল হয়ে বেঁচে থাকে কত ডুবুরি, আর যারা হিরে জহরতের লোভে এসেছিল পৃথিবীতে তাদের সমাধিত সমুদ্র সৈকতে, যারা পায়নি সমুদ্রের নীল জলের কবর,